ওয়াচিং মিস্টেরিয়াস। ওয়েলকাম টু আ নিউ ব্লগ। তো এর আগের ব্লগটাতে তোমরা দেখেছো যে এক্সকারশনে গিয়ে থার্ড ডেতে সকালবেলা প্রথমে আমাদের একটা মর্নিং জিপ সাফারি ছিল। তারপরে আমরা ওখান থেকে এসে পিটফল স্টাডি করেছিলাম। দেন দুপুরে লাঞ্চের পরে আমরা একটু এই সাইট সিইং করতে গেছিলাম আর কি। তারপর সন্ধ্যেবেলা ক্যাম্প ফায়ারও ছিল। তো তারপর ক্যাম্প ফায়ার থেকে ফিরে এসে ঘুমিয়ে পড়েছিলাম সেদিন রাতে। আবার পরের দিন সকালবেলা, ওই দিনটাই হচ্ছে লাস্ট ডে ছিল আমাদের ওখানে, মানে ওই দিনকেই দুপুরবেলা আমাদের ফেরার ট্রেনও ছিল। তো সেই দিন ওরকম আর্লি মর্নিং ওরকম বার্ড ওয়াচিং ছিল আমাদের। আমরা ওই হাঁটতে গেছিলাম একটু। তো সেইখান থেকে ব্লগটা শুরু করছি আজকের। আর ওরকমই ঘুম থেকে উঠে একদম 4টের সময় ঘুম থেকে উঠে সবাইকে ঘুম থেকে তুলে 5টার মধ্যে রেডি হয়ে বেরোনো। তো তার মধ্যে আর ব্লগের ইন্ট্রো নেওয়ার টাইম ছিল না, সেই জন্য আমি এখন এটা শ্যুট করছি। তো তোমরা দেখতে থাকো। এখন তোমরা দেখবে হচ্ছে সকালবেলা উঠে যে প্রথমে আমরা বার্ড ওয়াচিংয়ে গেছিলাম, ওই একটা মর্নিং ওয়াকের মতো গেছিলাম, সেইটা তোমরা হচ্ছে এখন দেখবে। তো দেখতে থাকো। এই রাস্তাটা তো আগের ব্লগে তোমরা দেখেছো। এটা হচ্ছে জাস্ট আমাদের হোটেল থেকে বেরিয়ে যে রাস্তাটা। আমাদের হোটেল ছিল হচ্ছে মানস ভিউ জঙ্গল রিসর্ট। এই যে এটা আমাদের হোটেল। তো আমরা মোটামুটি 5টার মধ্যে উঠে বেরিয়ে গেছিলাম বার্ড ওয়াচিংয়ের জন্য। অ্যাকচুয়ালি ভোরবেলা যাওয়াটাই বেটার, কারণ ভোরবেলাতেই পাখি বেশি দেখা যায়, সবচেয়ে বেশি পাখি দেখা যায়। আর ভোরবেলা বেরোলে সানরাইজটাও দেখা যায়, তো বেশ ভালো লাগে। তো এটা হচ্ছে এই গেটটা, যেটা দিয়ে আমরা জঙ্গলের মধ্যে ঢুকেছিলাম। লাস্ট দুদিন আমাদের জঙ্গল সাফারি হয়েছিল। আমরা এই সামনের রাস্তাটায় গেছিলাম। তো সুন্দর এরকম চা বাগান ছিল পুরো রাস্তাটায়। আর আমরা প্রচুর পাখি দেখতে পেরেছিলাম। আর পাখি ছাড়াও আমরা ওয়ান হর্ন রাইনো দেখেছিলাম, যেটার ভিডিও তোমরা এরপরে দেখবে। ছবি প্রচুর তুলেছিলাম আমি, কিন্তু সেইগুলো ক্যাপচার্ড হয়ে গেছে সামহাও, বাট ভিডিও আছে। তো এই যে এটা হচ্ছে ওয়ান হর্ন রাইনো। আর এই একই ফ্রেমে তোমরা ময়ূর দেখতে পাবে, গরু দেখতে পাবে, সবাই একসাথে এখানে থাকে আর কি। তো আমি যে ছবিগুলো তুলেছিলাম সেইগুলো কিছুটা তোমরা এর পরের ভিডিওটাতে দেখতে পাবে। মিষ্টি মিষ্টি দেখা ছবিটা দেখা। তুমি যতটা এসছি আর কি, অনেকটা দূর থেকে তোলা। ভালো ছবি তুলি আমি। দারুণ। এটা হচ্ছে রাইনো, দেখে বুঝতে পারবে লোকজন, আশা করি। ওয়ান হর্ন ময়ূরও আছে একটা। সুন্দর এসছে ছবিগুলো। এই যে এটাও এসছে, এটাও দূর থেকে। এটা একটাই ফ্রেমে নিয়েছি দুটো। এই ফ্রেমিংটা বেশি ভালো লাগছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি নেক্সট ভিডিওতে যে ছবিগুলো আমি তুলেছি, যে অ্যানিমেলসগুলো আমরা দেখেছি, সেগুলো দেখাবো। তো এইগুলো হচ্ছে কিছু ছবি যেগুলো আমি তুলেছি। এছাড়াও আরও প্রচুর ছবি ছিল যেগুলো ক্যাপচার্ড হয়ে গেছে। তো সেগুলো আমি রিট্রিভ করার চেষ্টা করছি। যদি করতে পারি তাহলে আমি ডেফিনেটলি কোনো একটা ব্লগে তোমাদেরকে সেগুলো দেখাবো, যে ছবিগুলো আমি তুলেছিলাম। আপাতত এ কটাই থাক। ওকে, সো আজকে আমাদের এক্সকারশনের লাস্ট ডে। আর আমরা সকালে উঠে মর্নিং ওয়াকে গেছিলাম, পাখি দেখলাম প্রচুর। আর তারপরে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টে কী ছিল? ব্রেড, কলা, হ্যাঁ, একটা জুস, সোন পাপড়ি। আচ্ছা, ইলেচি। হ্যাঁ। এখন আমরা আমাদের হোটেলে ফিরছি রেডি হয়ে। আমাদের 10টার মধ্যে আবার ওখানে যেতে হবে, খেতে হবে, 11টার মধ্যে বেরোতে হবে। বেরিয়ে বাসে করে আবার 3 ঘন্টা জার্নি করে স্টেশন যেতে হবে। তারপর ছাগল তাড়ানোর জন্য আমার দিকে তাকাচ্ছে। আমি কি সব তাড়াতে পারি? আচ্ছা, তারপর ওখান থেকে আমাদের 3:23 আই গেস ফেরার ট্রেন আছে। ওকে, বাই বাই, আনটিল নেক্সট টাইম। একটা ভাঙা আছে, বাচ্চা চারটা নেই। আচ্ছা, আমি একটু ফোন দেখছিলাম, ওদের সহ্য হলো না, আমাকে ওরা বিরক্ত করছে। এনিওয়ে, তো আমরা যেটা বললাম যে খেয়ে দিয়ে এসে এখন হোটেলে একটু বসেছি, একটু রেস্ট নিচ্ছি। গাড়ি এলে তারপরে আমাদের ফোন করবে আর কি স্যার ওখান থেকে। তারপরে আমরা সবাই মিলে যাবো। কেন টুকি মারছিস? কেন টুকি মারছিস না? ওকে, আমরা এখন আমাদের ঘরে সবাই বসে গল্প করছি। হাই শ্রীরূপা। রনিতা জল খাচ্ছে। আমি ফুলটা পুড়িয়েছি, দেখা প্লিজ। এটা পুড়িয়েছি না, পেরেছি আমি। এটা কন্টেন্ট হলো যে ফুল পুড়িয়ে আজব পাবো। আমি লিচের ভয় দেখিয়ে তার মধ্যে আমি
যখনই ব্লগ করি এভাবেই আমাকে বিরক্ত করা হয়। যাই হোক, তো আমরা তারপরে লাগেজ নিয়ে সবাই বেরোলাম। এই যে আমরা বাসে উঠে গেছি। তো বাসে আমাদের আবার ওই 2-2.5 ঘন্টা মতোই লাগলো পৌঁছোতে। তো বাসে সবাই আমরা মরার মতো ঘুমিয়েছি। কদিন আমাদের এত বেশি মানে খাটনি হয়ে গেছে, আমরা রেস্ট নেওয়ার সেভাবে টাইম পাইনি। তো বাসে সবাই একদম খুব ঘুমিয়েছে। আর সুন্দর চা বাগান দেখতে পাচ্ছ তোমরা, এটা দেখতে দেখতে যাচ্ছিলাম। তারপর কিছুক্ষণ যাওয়ার পরে আমিও ঘুমিয়ে পড়েছিলাম আর কি। তো ট্রিপটা মোটামুটি শেষ এখানেই আর কি। এরপরে ব্যাস ওই ট্রেন জার্নিটা আছে, বাট ট্রেন জার্নিটাও আমাদের খুব সুন্দর ছিল। তো এই হচ্ছে আমাদের দুটো বাস, যেটা আমরা যাওয়ার সময় আমাদের নিয়ে গেছিলো, আবার আসার সময় ওখানে। আর এটা হচ্ছে নিউ বঙ্গাইগাঁও জংশন, যেটাতে আমরা যেখান থেকে আর কি ট্রেনে উঠেছি বা যেখানে আমরা নেমেছিলাম। তো আমরা অনেকটা আগে পৌঁছে গেছিলাম সময়ের, ওর জন্য এখানে আমরা সবাই বসে আর কি ওয়েট করছিলাম। তারপর ফাইনালি ট্রেন এলো, আর ওখানে 2 মিনিটই মাত্র দাঁড়িয়েছিল। তো আমরা তাড়াতাড়ি করে ট্রেনে উঠলাম। এই যে আমরা ট্রেনে উঠে গেছি। আর ট্রেনে আমরা অনেক কিছু করেছি সময় কাটানোর জন্য। আমরা অন্তাক্ষরী খেলেছি, আমরা দামসারাজ খেলেছি। দামসারাজের ভিডিও তোমরা দেখতে পাবে এখানে। আর আমাদেরকে স্ন্যাক্স দিয়েছিল ট্রেনে ওঠার পর, কী যেন দিয়েছিল বেশ, সেটা ভিডিওতে আছে, এর পরের ভিডিওতেই আছে, তো সেটা তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে আমাদের এখন স্ন্যাক্স দেওয়া হয়েছে ট্রেনে। নাইস। এটা কি সবাই 6 জন এরকম করে স্ন্যাক্স সবার অলমোস্ট এখনো বাবা এরা এত কথা বলে। কি রে, কেমন লাগলো স্ন্যাক্স? ওই তুই এই জিনিসটা ভালো। তুই আকাশ ওকে, ফাইনালি আমরা এক জায়গায় মোটামুটি একটু অ্যাডজাস্ট করে চলে এসেছি। পূর্বাশা মুখটা বাড়া। এখন আমরা গল্প করছি, কিন্তু এখন সবাই চুপ করে আছে, জানি না কেন। হ্যাঁ, অনেক কিছু খেয়েছি আমরা। এখনো খাওয়া শেষ হয়নি, চালের প্যাকেটটা কি বলেছে। কেমন লাগছে রনিতা খেতে? ভালো লাগবে। যতক্ষণ না শেষ হয় ততক্ষণ চিবাবে। পূর্বাশা তো চুপচাপ কেন? এমনি সময় তো চুপচাপ থাকে না পূর্বাশা। ওই জলটা সহ্য হয় না। আমি তৃষা আমি তৃষা। তুই তৃষা? তৃষার না, পূর্বাশার পরম আনন্দ হয়েছে, কারণ ওর 10 টাকা দিয়ে কেনা জলের বোতল খুব মনে পড়েছে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের এই দামসারাজ খেলার কিছু দৃশ্য। তৃষা বোঝানোর চেষ্টা করছে কোনো একটা মুভি, এটা দেখে আমি যেটা বুঝতে পারছি। তো যাই হোক, এরপর আরও ভিডিও আছে। ও বলতেও পারবে না, আর অন্য কিছু দিয়ে বোঝানো যায়। পূর্বাশা এখন রেডি হচ্ছে ব্যাগ ট্যাগ নিয়ে, কারণ ও এনজিপিতে নামবে। খুব খুশি ও বাড়ি যাবে বলে। আমাদের দিনের জন্য আমাদেরকে ওইখান থেকে বাই করবি। তো আমরা সবাই ওকে ছাড়তে যাব, সবাই আমরা নামবো। যাবো আবার। আমরা কোন দিক দিয়ে যাচ্ছি? এদিকেই যাচ্ছি। দরজার কাছে দাঁড়িয়ে আছে সবাই, এখন পূর্বাশাকে সি অফ করবে বলে একটু সর। এই যে পূর্বাশা নামবে। টাটা টাটা, চলে যাচ্ছে টাটা। যাচ্ছে না, এখন দাঁড়াবে তো। খাবার দিয়ে দেওয়া হয়ে গেছে, সবাই খাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তো এটা হচ্ছে পরের দিন ভোরবেলা 6:30 নাগাদ আমরা হাওড়ায় ঢুকেছিলাম আর কি, হাওড়া স্টেশনে। ট্রেন আমাদের 1 ঘন্টা মতো লেট ছিল, 5:30টায় আমাদের ঢোকার কথা ছিল। তো যাই হোক, তারপরে আমরা হাওড়াতে নামলাম। এই যে সবাই, তো মনটা বেশ খারাপ করছিল, বিকজ এক্সকারশন কলেজের প্রথম আর হয়তো শেষ এটাই। তো সেইটা মানে শেষ হয়ে গেল কাইন্ড অফ। তো তারপরে আমি হাওড়া থেকে ট্রেনে করে চুঁচুড়া স্টেশনে এলাম। এটা হচ্ছে চুঁচুড়া স্টেশন। তো সেখানে বাবা এসেছিলো আর কি আনতে। ওই যে সামনে বাবা যাচ্ছে আর রনিতাও যাচ্ছে। তো বাড়িতে এসে তারপরে আমি পুরো মানে মরার মতো ঘুমিয়েছি আর কি। ওকে, সো বাড়ি ফিরে এসে তারপর এত টায়ার্ড ছিলাম, সেই দিনটা পুরো আমি ঘুমিয়েছি। আর ফিরে এসে আমার একটু শরীর খারাপও করে গেছিলো আর কি, পেটে ইনফেকশন মতো হয়ে গেছিলো, জ্বর এসেছিলো। তো বেশ কয়েকদিন আমি অসুস্থ ছিলাম, এখন আপাতত ঠিক আছি মোটামুটি।
তো আমাদের পুরো এক্সকারশনটা খুব মানে শর্ট ছিল, কিন্তু মজা ভীষণই হয়েছে, খুবই মজা হয়েছে। সেটা আই গেস ব্লগগুলো দেখে বুঝতে পেরেছো তোমরা। তো ওখানে আমরা অনেক এরকম অ্যানিমালস দেখেছি যেগুলো হয়তো আমরা এক্সপেক্টও করিনি দেখতে পাবো। যেমন ওয়ান হর্ন রাইনোটা আমরা তো মানে আশা ছেড়ে দিয়েছিলাম যে মনে হয় আমরা দেখতে পাবো না, কিন্তু এই ভিডিওতে তোমরা দেখলে যে আমরা ওটাও দেখেছি। এছাড়া বিভিন্ন পাখি, অনেক অনেক পাখি। আর যেটা আমি বললাম যে আমার ক্যামেরাতে প্রচুর ছবি তুলেছিলাম আমি। মোস্ট ছবি যেগুলো ছিল সেগুলো ওই সেকেন্ড থার্ড ফোর্থ ডেটেই ছিল, কিন্তু প্রথম দিনের ছবিগুলো আমার কাছে খালি আছে, বাকি ছবিগুলো সবই করাপ্টেড হয়ে গেছে। সেটা এখনও আমি চেষ্টা করছি যাতে ওগুলো রিট্রিভ করা যায় কোনোভাবে। তো যদি করা যায় তাহলে আমি যে ছবিগুলো তুলেছিলাম সেগুলো আমি ডেফিনেটলি দেখাবো কোনো একটা ব্লগে। আপাতত আমি যে ছবিগুলো তুলেছি, শুধু যেগুলো আমি পেয়েছি আর কি নিতে, সেই ছবিগুলোই আমি এখানে দেখালাম ভিডিওতে। এছাড়াও আমরা প্রচুর প্রচুর পাখি দেখেছি। আমাদের সাথে আমাদের এজি স্যার ছিলেন। এজি স্যার আমাদেরকে ওই পাখিগুলো আইডেন্টিফাই করতে অনেক, উনি প্রচুর প্রচুর পাখি চেনেন, প্রায় সব পাখি চেনেন। তো ওগুলো আইডেন্টিফাই করতে, ওগুলো চিনতে যে কোন পাখি, ওগুলো হেল্প করেছেন অনেক। এখন ওই জন্য রাস্তায় যে কোনো পাখি দেখলেই মনে হয় যে ওটা কোন পাখি কোন পাখি, মানে একটা ন্যাক চলে এসেছে ওই আইডেন্টিফিকেশনের প্রতি। তো যাই হোক, পুরো এক্সকারশনটা আমাদের ভীষণই ভালো হয়েছে, সমস্ত কিছু সবার সাথে খুব মজা হয়েছে। এটা আমাদের ফার্স্ট এক্সকারশন ছিল এবং মোস্ট প্রবাবলি এটাই লাস্ট, এরপরে হয়তো আর হবে না। তো যাই হোক, এই ব্লগগুলো থ্রু আউট এক্সকারশনের যে ব্লগগুলো ছিল আশা করি তোমাদের ভালো লেগেছে। এক্সকারশনের এপিসোড এখানেই শেষ হচ্ছে, এরপর ডেফিনেটলি আরও অন্য কিছু ব্লগ থাকবে, নেক্সট ব্লগগুলো। তো দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের কোনো একটা ব্লগে। টিল দেন স্টে টিউনড অ্যান্ড কিপ ওয়াচিং মিস্টিরিয়াস।